আসসালামু আলাইকুম, সরকার শুভেচ্ছা অভিনন্দন। তো এগুলো হচ্ছে সেন্সর। তো এই সেন্সরগুলো আপনারা কীভাবে চেক করবেন, কীভাবে ভালো আছে কি না খারাপ আছে আপনারা কীভাবে চেক করবেন। তো চেক করার জন্য দেখেন আমি একটু বরফের পানি নিছি, আপনার নর্মাল পানি হলেও হবে, কোনো সমস্যা নাই। তো আমার একটা মিটার নিলাম। প্রথমে আমি চেক করতেছি, দেখেন মিটারকে চেক করি। হলুদটাকে প্রথমে এই যে দুইটা টার্মিনালের এই দুই জায়গায় মিটারটা আমি ধরলাম, দেখেন। তো ধরছি আর আমার মিটারটা আসছে কত দেখেন, 23। এবার আমি কি করবো, এই যে সেন্সরের যে মাথাটা এটাকে আমি বরফের পানিতে দিলাম। দেখেন এটা কিভাবে কাজ করে, এটা ভালো আছে কিনা আমি বুঝবো কীভাবে। দেখেন এটার পয়েন্টটা আস্তে আস্তে বাড়তেছে, দেখবেন। বাড়তে বাড়তে যখন 4-এ উঠবে তখন এটা বন্ধ হয়ে যাবে। দেখেন এটা এখন ডিসকানেক্ট করা হয়েছে, এখন সুইচ হয়েছে। তো সুইচ হওয়ার পরে এবার আমরা যেহেতু বরফের পানি খুব তাড়াতাড়ি হয়েছে, তো এবার আমরা এটাকে একটু গরম দেব। মুট করে হাতের মধ্যে মুট করে ধরলেই গরম হবে। একটু ঘষাঘষি করবেন, কোনো সমস্যা নেই। দেখেন আবার এটা অন হয়েছে, 4 থেকে শুরু করে এখন আস্তে আস্তে আবার কম হইতেছে, কারণ এখন গরম দিচ্ছি আমি, যখন গরম দেওয়াতে এটা আস্তে আস্তে কমতেছে। তাহলে আমার Aphctv সেন্সরটা, আমার এই সেন্সরটা ভালো। আমি এবার চেক করবো আমার আরেকটা সেন্সর আছে, এই সেন্সরটা কাজ করে কিনা আমি এবার এটা চেক করব। তো সেমভাবে একই রকম আমি আবার এটাকে দুইটা টার্মিনালে, মিটারে দুইটা টার্মিনাল ধরলাম। দেখেন আমার এটা শুয়ে করতেছে না, মানে আমার এই সেন্সরটা খারাপ। দেখলেন কোনো শু করতেছে না। তাহলে আমার এই সেন্সরটা খারাপ, এই সেন্সরটা কাজ না করার কারণেই আমার সমস্যা। তো দেখলেন কীভাবে আমরা সেন্সরগুলো চেক করলাম একেবারে খুবই সুন্দরভাবে, সংক্ষিপ্তভাবে। তো এরকম আপনারা চেক করতে পারবেন। তো এই ছিল আজকের পর্যন্ত। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নয়, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন ডাউন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের পর্যন্ত। পরবর্তী ভিডিও আসার জন্য সবাইকে বাই বাই, টাটা।